বিসমিল্লাহিররহমানিররহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে রমজান মোবারক। ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হলো আমাদের দেশের ডাল। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দেশের মাছের ডাল। দেশ থেকে আনা হয়েছে, খুবই টেস্টি। যারা বিদেশে আছেন, দেশের ডাল খেতে পছন্দ করেন, তাদের জন্য আজকে রেসিপিটা হবে একটা গুরুত্বপূর্ণ। অবশ্যই সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমত এখানে আপনার যে উপকরণগুলো নিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কারি পাতা। এটা অবশ্যই আমাদের দেশে ইউজ করা হয় না। এটা হলো ইন্ডিয়ার কারি পাতা। তারপর নিয়েছি আপনার রসুন কুচি। তারপর নিয়েছি আপনার আদরক কুচি। তারপর নিয়েছি আপনার কাঁচামরিচ। তারপর হলো আপনার টমেটো। তারপরে লাস্টে দেবো যে ধনিয়া পাতা। তারপর হলো পেঁয়াজ। আমরা এখন ডালটা মিক্স করবো। তারপরে আপনারা জিরা নিতে পারেন, সেটা একটা স্মেলের জন্য খুবই ভালো হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। আমি প্রথমত পানি নিলাম মিক্স করে। এখন ডাল, এই যে ডাল, আমাদের দেশে প্রসিদ্ধ যে মাছের ডাল, সবাই খেতে ভালোবাসেন এবং কীভাবে বানাবেন আজকে সেই পদ্ধতিটা আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমার সাথে থাকবেন। প্রথমত আমি 2 স্পুন ডাল মিক্স করবো। এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি 1 স্পুন নিলাম। 1 স্পুন পানির সাথে মিক্স করলাম প্রথম। তারপর আরেক স্পুন নিলাম। এটা হলো নিরামিষ ডাল। এর সাথে আমি কোনো ডিম অথবা মাছ কোনো মিক্স করবো না, তো নিরামিষ বানাবো। আজকে রমজান, ইনশাল্লাহ সৌদি আরবে 7টা রোজা চলতেছে। রমজান ইফতারের সময় এই খেপসার সাথে খাওয়ার জন্য আমি ডালটা বানাতেছি। 3 স্পুন আমি ডাল নিলাম। যেহেতু আমরা 7-8 জন মানুষ, একটু বেশি করে বানাতে হবে, তার জন্য 3 স্পুন ডাল নিলাম। তারপর ডালটাকে আমি ভালো করে গুটে নেব। এখন ডালটা পানির মধ্যে ভালো করে গুটে রেডি করে নেবো। এই যে দেখেন আমি গুটতেছি, অবশ্যই দেখাতে পারতেছি না, ক্যামেরা ধরার মতো কেউ নেই। আমি নিজে ইনশাল্লাহ ক্যামেরা করতে এই যে রাখছি, এই জন্য হয়তো কিছু বিঘ্ন হচ্ছে কাজে। এই যে আমি ডালটা ভালোভাবে গুটে নিচ্ছি। ডালটা যদি ভালো করে গুটে না নেন, তাহলে কী হবে, এটা আপনার এই চাকা রয়ে যাবে এবং গলতে অনেক সমস্যা হবে। তার জন্য প্রথমে আমরা ডালটা ভালো করে গুটে নেব। তারপরে হাঁড়ির মধ্যে, আর সবচেয়ে যে উপকরণটা দিয়ে তেলটা দিয়ে বানাবেন, সেটা হলো মাস্টার্ড অয়েল। এই যে দেখেন আমাদের দেশের মাস্টার্ড অয়েল। এই তেল দিয়ে আমি ইনশাল্লাহ মাছের ডাল পাক করবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাস্টার্ড অয়েল। আর মশলাগুলো এখানে আছে। মশলা তো আপনারা পরিমাণ মতো নেবেন। হলদির গুঁড়া 1 স্পুন চামচ। তারপরে মরিচের গুঁড়া নেবেন 2 স্পুন চামচ। জিরার গুঁড়া নেবেন 1 স্পুন চামচ। তারপরে আপনার লবণ আপনাদের স্বাদ মতো। তারপর কাঁচা লঙ্কা দেবেন 7 থেকে 8টি। তারপরে আপনারা যদি তেজপাতা দেন তাহলে একটু ভালোভাবে তেজপাতা দিতে পারেন। আমি ডালটাকে ভালোভাবে কুটে নিচ্ছি ইনশাল্লাহ। এখন যারা প্রবাসী আছেন তারা অবশ্যই এইভাবে পাকাবেন, দেখবেন যে অনেক সুশব্দ হবে। আর বেশিরভাগ কথা হলো, এখানে আমরা প্রবাসী ডালটা সবসময় সচরাচর পাই না। যদিও পাই এখানে হোল, এটা আমরা পাউডার আকারে পাই না, আমাদের দেশের থেকে নিয়ে আসছি এটা। তারপরে চানাও, আজকে ইফতারের জন্য চানাও বানাবো। চানার জন্য আইটেমগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে চানা প্লাস ডাল, 2 আইটেম আজকে বানাইতেছি আমি ইফতারের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আশা করি ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। আমি আবারও বলে দিচ্ছি আমি ডাল পাকানোর জন্য কী কী নিলাম, আরেকবার বলছি দেখুন। রসুন কুচি নিয়েছি, তারপর আদরক কুচি নিয়েছি, তারপর টমেটো কেটে ছোটো ছোটো করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তারপর পেঁয়াজ, তারপর আপনার ফুল জিরা, তারপরে ধনিয়ার পাতা। লাস্টে আমরা ধনিয়ার পাতাটা দেবো। এটা নিরামিষ ডাল বানানোর জন্য। আপনারা যদি মাছ দিয়ে বানাতে চান বা ডিম দিয়ে বানাতে চান, সেটাও বানাতে পারেন। আজকে আমি নিরামিষ বানাবো। এখন আমরা ফ্রাই প্যানে যাবো। ফ্রাই প্যানে ইনশাল্লাহ এখন যে তেল দেবো, ডালের পরিমাণ কিছু কম হয়েছে, তার জন্য আরেক স্পুন দিচ্ছি, কারণ পানির পরিমাণ অনেকটা বেশি হয়ে গেছে। ডাল আরেক স্পুন দিতেছি। এটা আমাদের কিচেনের মধ্যে আমি এই রেসিপিটা তৈরি করতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর প্রবাসী ভাই যারা আছেন তারা অবশ্যই বলতে ডালটা পাকাবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আশা করি ইনশাল্লাহ অনেক মজাদার হবে, অনেক টেস্টি হবে। অবশ্যই দেশের একটা প্রোডাক্ট, হাইজেনিক। আমরা সচরাচর এটা এখানে পাই না। আমরা অনেকেই একটা মাছের ডাল খাওয়ার জন্য অনেক অপেক্ষা থাকি, দেশ থেকে লোক আসবে তারপরে খাবো। ইনশাল্লাহ দেশের থেকে ড্রাই ফিশও আসছে। যদিও আপনারা যারা দেখতেছেন তাদেরকে আমি খাওয়াতে পারছি না। মনে করে ভাবতে পারেন, ভাই আপনি বানাচ্ছেন, আমাদের কি আপনার লাহোর ইয়া থেকে জিপের মধ্যে পানি আসতেছে, এরকম বলতে পারেন। সরি ভাইয়া। যারা ইনশাল্লাহ আমাদের আশেপাশে আছেন, দাম্মাম আশেপাশে আছেন, সৌদির আশেপাশে আছেন, তারা আসতে পারেন। আমাদের লোকেশন হল তামিনাত ফাহাদ, এখানে খালিদিয়া আল জুনুবিয়া। এখানে আমাদের স্ক্যান, আমাদের অফিস এখানেই। আমি অফিসে জব করি ইনশাল্লাহ, অ্যাকাউন্ট জব করি।
তারপর আপনারা এখানে আসতে পারেন, আসলে আমার মোবাইল নম্বরও দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ ডাল রান্না করে খাওয়াবো, অথবা আপনাদেরকে চানা বটো খাওয়াবো, ইনশাল্লাহ দাওয়াত রইল সবাই। এখন যাবো ফ্রাই প্যানে ইনশাল্লাহ তেল ডালবো। আমি ফ্রাই প্যানে তেল ডালে আসছি, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। এখন ফ্রাই প্যানে ইনশাল্লাহ আমরা এই যে বর্তনটা নিয়ে আসলাম, বর্তনের মধ্যে আমরা অনেক বর্তনে বড় হয়ে গেছে, তেল ডালতেছি। এই যে দেখেন মাস্টার্ড অয়েল ডালতেছি, তেল ডালবো। যেহেতু তেলের দাম একটু বেশি, একটু কমই ডালতেছি। আর আমি সবসময় সরষের তেলটা ইউজ করি, সরষের তেলটা শরীরের জন্য ভালো। আজকে পবিত্র জুম্মার দিন ইনশাল্লাহ, আর কিছুক্ষণ পরে আজান হবে, সবাই জুম্মার সালা পড়বেন, নামাজ পড়বেন। আর সবাইকে আল্লাহ পাক যেন 5 ওয়াক্ত নামাজ তৌফিক দান করে এবং রোজাটা রাখার জন্য তৌফিক দান করে বলে আমি। এখন আমি আমার পুরো রোজা রাখবো আস্তে আস্তে। এই যে আমি আমার উপকরণগুলো নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এই যে প্রথমে ডালবো আমরা হোল জিরা। এই যে ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন হোল জিরা ডালবো। এই যে হোল জিরা ঢেলে দিলাম। তারপর ডালবো ইন্ডিয়ার যে কারি পাতা আছে, এই যে কারি পাতা, এই যে দেখতে পাচ্ছেন। যদি কারি পাতা না থাকে তাহলে কোনো সমস্যা নেই। এই যে আমরা এখানে যেটা পাওয়া যায় তার জন্য আমি এটা ডালতেছি। এটার একটা টেস্ট আলাদা আছে এবং একটা গ্রান আছে। এই যে ডাললাম কারি পাতা ঢেলে দিলাম। একটু কমিয়ে দিচ্ছি। তারপরে রাখবো আপনার রসুন, এই যে রসুনের কোটা ডালতেছি, রসুনের কোটা। এটা হলো আমার নাড়ানি, কাঠের জিনিস ইউজ করবেন, এটা হাইজেনিক হয় অনেক, এখানে বাইরে সেরকম আসতে পারে না। যে আমি আসতেছি, তারপর ডালতেছি আমার পেঁয়াজ কুচিগুলা। এই যে পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো ডালতেছি। পেঁয়াজগুলো একটু ব্রাউন হলে তারপর আমি টমেটো ঢেলে দেবো ইনশাআল্লাহ। আমার কাঠিতে এখন ইনশাআল্লাহ 8-10 মিনিট পর। এখন আমার আরেকটা রেসিপি বানাইতেছি, এটা হলো আপনার রমজানের ইফতারের জন্য চানা বুট। এটার জন্য আমি আমার সবকিছু তৈরি করে রাখছি আগে থেকেই। চানা বুট বানাবো, যেহেতু আমাদের রমজান, আমরা বাঙালি হিসেবে চানা বুট অনেক পছন্দ করি, সবাই পছন্দ করি চানা বুট করি। আমি এখন এই চানা বুটের জন্য প্রথমে ডালতেছি আপনার একটু হোল জিরা, সেম প্রসেস। একটু হোল জিরা ডাললাম, মাছটা অনেক আগে ঢেলে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে অলরেডি। তারপরে ডাললাম আমরা কারি পাতা দিতেছি, যে কারি পাতা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে চাইলে আদা কুচি ডালতে হবে, ডালের মধ্যে আদা কুচি ঢেলে দিলাম। আর এটার জন্য আমি আদা কুচি ডালতেছি, আদা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা ডালতেছি। তারপরে আপনার রসুনটা ঢেলে দিচ্ছি, এই যে রসুনটা ঢেলে দিলাম। কালারটা একটু ব্রাউন হয়ে আসতেছে, আমি যে ডালের জন্য প্রসেসটা তৈরি করতেছি সেটা কালার ব্রাউন হয়ে আসতেছে। এখন কিছু ব্রাউন হয়ে আসছে, তারপরে আমি ঢেলে দেবো আমার টমাটোগুলো। এটা ডালের জন্য টমাটোগুলো ঢেলে দিচ্ছি। এটা আমার চানা বুটের জন্য রেডি করতেছি আমি। আলু আলু দিতে শুদ্ধ কষা দিচ্ছি ইনশাআল্লাহ। আলু সিদ্ধ কষা দিচ্ছি, কারণ আলু লাগবে চানা বুটের জন্য।
দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি আমার চানা বুটের জন্য পেস্ট কিছুগুলো ডালে দেবো। এই যে পেস্টের কুচিগুলো আমি ডালতেছি, পেস্টের কুচিগুলো ডালে দিচ্ছি। আর 10 মিনিট করে ফিরে আসছি, সাথেই থাকুন। ফিরে আসলাম 10 মিনিট পর। আমার ইনশাল্লাহ চানা বুটটা হয়ে গেছে। এই যে চানা বুট হয়ে গেছে রমজানের ইফতারের জন্য ফিনিশ। এই যে চানা বুটটা কমপ্লিট। এখন আমার ডাল তো হওয়ার পথে, আর মাত্র 10 মিনিট পরেই ডালটা হয়ে যাবে। আর একটা সমস্যা হলো, মাছের ডালের সমস্যা হলো আপনার ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, কারণ যদি ঘন ঘন নাড়াচাড়া না করেন তাহলে নিচে আপনার লাইগা যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য একটু বেশি নাড়াচাড়া করতে হয়। এটা আমি বানালাম একটু নিরামিষ ডাল, আপনারা নিরামিষ বানাই খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর বাকি মাত্র আমি দেওয়ার বাকি আছে ধনিয়া পাতা দিয়ে লাস্টে উঠিয়ে ফেলবো। আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকেন। এই যে দেখেন আমার ডালটা কত হাইজিনিক হয়েছে, গাঢ়, খুবই গাঢ় হয়েছে। মাছটা একটু গাঢ় হতে হয়, পাতলা হলে আমরা টেস্ট পাবেন না। যদি রুই মাছের মাথা দিয়ে বানান আর অথবা ডিম দিয়ে বানাতে পারে তাহলে টেস্টটা আর একটু বেশি হবে। আজকে আমি শুধু নিরামিষ বানালাম। অবশ্য আমার কাছে মাছ ছিল, মাছ আমি ইউজ করে নিই আজকে। পরবর্তীতে ইনশাল্লাহ রুই মাছের মাথা দিয়ে ডাল বানাবো। আর আপনাদের সবাইকে ইনশাল্লাহ দাওয়াত রইল। পবিত্র রমজানের উপলক্ষে ইনশাল্লাহ আজকে আমি ডাল বানাতেছি। আমার ফ্রেন্ড আছে ইফতারের সময়, এখানে বানাবে, খাপসা বা বিরিয়ানি বানাবে, ওইটার সাথে মিক্স করে খাবো ইনশাল্লাহ দেশের মাছের ডাল। তারপর আরেকদিন দেখাবো ইনশাল্লাহ শুটকির ভর্তা। দেশের থেকে শুটকি আনা হয়েছে, এটা শুটকির ভর্তা বানায় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কীভাবে বানাতে হয়। এখন আমি ধনিয়া পাতা ডালবো, আর মাত্র 2 মিনিট পরে আমি ধনিয়া পাতা ঢেলে দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। ধনিয়া পাতা অলরেডি আমার রেডি, আমি এখন ঢেলে দেবো। এই যে ধনিয়া কুচি নিয়ে আসলাম, এই যে ধনিয়ার কুচি, এখন ধনিয়ার কুচি ঢেলে দেবো। ধনিয়ার কুচি আমি ঢেলে দিচ্ছি। ধনিয়ার কুচি ঢেলে তারপর আমি মাত্র 5 মিনিট এখানে রাখবো চুলার মধ্যে। আগুনটা একটু কম করে। আমার ডাল আজকে ইনশাল্লাহ হয়ে গেছে। আশা করি খুবই টেস্ট হবে। এখন টেস্ট করার মতো না, গান বোঝার জন্য আমি টেস্ট করতে পারতেছি না। আল্লাহ বাকি ভালো জানে, ইনশাল্লাহ দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। দেখেন আমার ডালটা ঘন ঘন নাড়াচাড়া করবেন, কারণ মাছের ডাল একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হয়, নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে। তার জন্য আমি ঘন ঘন নাড়াচাড়া করতেছি। আর ওইখানে আমার চানা বুটটাও দেখতে পাচ্ছেন, চানা বুট অলরেডি রেডি হয়ে গেছে। ওটাকে ঢাকনা দিয়ে আমি দেখে দেবো। ওটা কমপ্লিট, চানা বুট কমপ্লিট ইনশাল্লাহ ইফতারের জন্য। আর ডালও ইনশাল্লাহ আর কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ডালটা শেষ করতে আমার ইনশাল্লাহ আর মাত্র 2 মিনিট পরে ডাল শেষ কমপ্লিট হয়ে যাবে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর বাসার মধ্যে ইনশাল্লাহ যারা ফরেন যারা থাকেন, বিদেশে যারা থাকেন, তারা অবশ্যই ট্রাই করবেন। আর দেশের থেকে এখানে সচরাচর যে ডালটা পাওয়া যায় না, দেশের থেকে কারোর মাধ্যমে এনে তারপর আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। খুব মজা পাবেন। রমজানের সময় রাত্রে সেহরি খাওয়ার সময় আপনারা যদি ডাল একটু ইউজ করেন, একটু শুটকির ভর্তা, আমরা যারা বিশেষ করে বাংলাদেশে আছি তারা অবশ্যই এই মাছের ডাল এবং শুটকির ভর্তা পছন্দ করি। শুটকির ভর্তা অথবা ডাল হলে মাছের জন্য একটু খানা দানা রাত্রে একটু খাওয়া একটু বেশি খাওয়া যায়। এটা হলো আমাদের কিচেন, আমাদের কোম্পানির কিচেন। এই পর্যন্ত ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরে দেখাবো ইনশাল্লাহ শুটকির ভর্তা, কিভাবে শুটকির ভর্তা বানাবেন, চাপা শুটকির ভর্তা, তারপর আছে আপনার 5 মিশালি শুটকির ভর্তা, এইভাবে দেখাবো ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই রমজানের মোবারক এবং জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ নামাজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।